হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এক নতুন মেডিসিন সম্পর্কে জানবো, যে মেডিসিনটা কী কাজ করে এবং কি কোথায় পাবেন, এটার দাম কত হবে আর খাওয়ার নিয়মটা ইজিলি জানবো। স্ক্রিনে যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন সেই মেডিসিনটার নাম হচ্ছে হিস্টাপেন 120 mg। এখন আমাদের মূলত জানতে হবে এটার গ্রুপটা কি। গ্রুপটা জানার পরে আমরা বুঝতে পারবো যে অন্য কোনো মেডিসিন এটার পরবর্তীতেও নিতে পারবেন কি, এরকম মেডিসিন অন্য কোম্পানির আছে কিনা সেটাও জানতে পারবো একদম ফ্রিলি। যে মেডিসিনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হিস্টাপেন, এটা তৈরি করেছেন জেসন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটা একটা বক্সে 30টা ট্যাবলেট থাকবে। একটা ট্যাবলেট মূলত 8 টাকা করে নেবেন। এই জেসন ফার্মাসিউটিক্যাল লিমিটেড অনেক উন্নত মানের, অনেক পুরনো, এমনকি এই মেডিসিনগুলো নতুন আবার ইনপুট করেছেন। এই মেডিসিনগুলো দুর্দান্ত কাজ করে। এখন জানবো যে এটা কী কাজ করে আর গ্রুপটা কী। যেই হিস্টাপিনের নিচে যেই ছোটো করে দেখবেন গ্রুপের নাম লেখা আছে, এটা হচ্ছে মেইন ফ্যাক্ট। এটা যদি শিখতে পারেন এবং কি বুঝতে পারেন, তাহলে যে কোনো মেডিসিন আপনি নিতে পারবেন। নিচে ছোট্ট করে লেখা থাকছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড ইউএসপি 120 mg। এই ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড গ্রুপের যে কোনো মেডিসিন, সব মেডিসিনগুলা ঠিক একই কাজ করে। এখন কি কি কাজ করে সেটা জানবো। মূলত 1 নম্বর হচ্ছে সর্দি, অ্যালার্জি, নাক দিয়ে পানি পড়া, সর্দি বসে যাওয়া এবং কি চোখ দিয়ে পানি পড়া, চোখ চুলকানো, চোখে অ্যালার্জি, এমনকি এই মেডিসিনটা খেলে এই রোগগুলো একবারে নিমিষেই ক্লিয়ার হয়ে যায়। আর এরকম প্রবলেমে যারা আছেন তারা এই হিস্টামিনটা খেতে পারবেন। এটা অ্যাডাল্টদের জন্য, যাদের বয়স কম তাদের জন্য আরও কম পাওয়ারই আছে, সিরাপ আছে, পাওয়ার কম আছে, বয়স অনুযায়ী এটা খাওয়ার মেনটেন করে। মূলত এটার কাজগুলো হচ্ছে সর্দি, অ্যালার্জি, নাক দিয়ে পানি পড়া, চোখ দিয়ে পানি পড়া, চোখে অ্যালার্জি, যে কোনো স্কিনে অ্যালার্জি, এরকম যাদের এই প্রবলেমগুলো আছে সেটা মূলত দ্রুত এই হিস্টাপেন কাজ করে। হিস্টাপেনের গ্রুপটা হচ্ছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। যারা এখনও বুঝতে পারেননি, অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন। এই মেডিসিনটা দুর্দান্ত কাজ করে। আর এই মেডিসিনটা আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। জেসন ফার্মাসিউটিক্যাল লিমিটেড তৈরি করেছেন। প্রতি পাতা আপনার থেকে মাত্র 80 টাকা নেবে। এটার গ্রুপটা মূলত আপনাদের অবশ্যই জানতে হবে। এই মেডিসিনটা ঠিক এরকম হয়, আর প্রতিটা পাতায় এরকম ডেট লেখা থাকে। অবশ্যই যে কোনো মেডিসিন কেনার আগে ডেট দেখে কিনবেন। আশা করি এই ভিডিওতে অনেক উপকৃত হয়েছেন, মেডিসিন সম্পর্কে জানতে পেরেছেন। যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, আর যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওতে, নেক্সট ভিডিওতে ফ্রিতে শেখার জন্য। ভালো থাকবেন।